সো দিস ইজ Zifriend ZA94, আরো একটা ইউনিক টাইপের কিবোর্ড Zifriend এর পক্ষ থেকে। এন্ড অ্যাজ ইউজুয়াল এটার প্রাইসিংটাও খুবই কম্পারেটিভ, হুইচ ইজ 3350 টাকা। আর বিগত অনেকদিন যাবতই আমি এই কিবোর্ডটার রেড সুইচ ভ্যারিয়েন্টটা ইউজ করে আসছি, হুইচ ইজ দিস ওয়ান। বাট এটা আমাদের কাছে আজকে ব্লু সুইচ ভ্যারিয়েন্টটা, যেটা আমি এখন আনবক্স করে দেখাবো। আই ফিল লাইক এটার ব্যাপারে নোটেবল অনেক জিনিসপাতি আছে বলার মতো। তো কিবোর্ডটার সমস্ত ভালো খারাপ দিকগুলো নিয়ে আলোচনা করবো আজকের ভিডিওতে। কিন্তু তার আগে থ্যাঙ্কস জানাতে চাই আমাদের আজকের ভিডিওর স্পন্সর ভাইব গেমিং কে আমাদের কাছে এই কিবোর্ডটি সেন্ড করার জন্য। ভাইব গেমিং হচ্ছে বাংলাদেশে এই Zifriend ব্র্যান্ডটার অথরাইজড ডিস্ট্রিবিউটর, এবং তাদের কাছে Zifriend এর প্রত্যেকটা প্রোডাক্টস পেয়ে যাবেন অফিশিয়ালি। ভাইব গেমিং থেকে যে কোনো কিছু অর্ডার করতে চাইলে ভিজিট করতে পারেন তাদের ফেসবুক পেজ কিংবা তাদের ওয়েবসাইট। বিস্তারিত থাকবে ডেসক্রিপশন বক্সে। সম্পূর্ণ ভিডিওটা জুড়েই আপনাদের সঙ্গে থাকছি আমি কাইফ। ওয়েলকাম টু টেক স্যাভেজ। তো বেশি কথা না বাড়িয়ে লেটস জাস্ট গেট টু দ্য অ্যাকচুয়াল আনবক্সিং। অ্যাজ ইউজুয়াল Zifriend এর এই হোয়াইট কালার খুবই প্রিমিয়াম লুকিং প্যাকেজিংটা, যেটা আমি আগেও অনেকবার অ্যাপ্রিসিয়েট করছি। অ্যান্ড ইফ উই ওপেন ইট আপ, প্রথমত আমরা পেয়ে যাব একটা ইউজার ম্যানুয়াল, প্রিটি স্ট্যান্ডার্ড স্টাফ। এটা কারো দরকার হলে পড়ে নিতে পারেন, বাট এগুলোর মধ্যে যা বলা আছে সেটা আমি এমনিও ভিডিওর মধ্যে মেনশন করবো, সো আই ডোন্ট রিয়েলি নিড দিস। বাট দেন ডিরেক্টলি আমরা পেয়ে যাচ্ছি অ্যাকচুয়াল কিবোর্ডটা। সো লেটস টেক দিস আউট। আর তাছাড়া বক্সটার ভিতরে পেয়ে যাব আরো কিছু অ্যাক্সেসরিজ, যেমন এখানে দেওয়া আছে দুইটা এক্সট্রা ব্লু সুইচ, এন্ড সাথে আছে একটা কি ক্যাপ পুলার এন্ড একটা ভালো কোয়ালিটির সুইচ পুলার। এন্ড আই রিয়েলি অ্যাপ্রিসিয়েট যে এখানে একটা ডিসেন্ট কোয়ালিটির সুইচ পুলার দেওয়া, কজ চিপ সুইচ পুলার্স রিয়েলি গিভ মি আ হার্ড টাইম। তো একটা ভালো সুইচ পুলার থাকা ইজ আ ডেফিনেটলি আপসাইড। ওকে, সো এরপরে আছে একটা কেবল, যদিও ইটস নট ব্রেডেড অ্যাজ ইউ ক্যান সি, বাট এটার জোস ব্যাপারটা হচ্ছে যে এটার মেইন কানেক্টরটা হচ্ছে এল শেপড। আর সেটা কেন, এটা আমি কিবোর্ডটা ওপেন করলে বুঝবেন। সো লেটস টেক দ্য কিবোর্ড আউট। ওকে, সো দিস ইজ দ্য অ্যাকচুয়াল কিবোর্ড ইন মাই হ্যান্ড। আর এখানে দেখবেন টপ সাইডে কিন্তু কোনো কানেক্টরের কোনো পোর্ট নাই। এটার কানেক্টরের পোর্টটা হচ্ছে এই লেফট সাইডে, সো এটাকে এখানেই প্লাগ ইন করতে হয়, অ্যান্ড অপর পাশটা যাবে আপনার পিসিতে। সো আমরা কিবোর্ডটাকে প্লাগ ইন করে নিলাম, অ্যান্ড অ্যাজ ইউ ক্যান সি আফটার বিং প্লাগড ইন এটার ব্যাকলাইটটা অন হয়ে গেছে। সাইজের দিক থেকে বলতে গেলে এটা একটা 94 কিজের কিবোর্ড, অ্যান্ড এটার বেসিক্যালি একটা ফুল সাইজ কিবোর্ডই বলতে পারেন, বাট এটা একটা কম্প্যাক্ট ফুল সাইজ শেপের মধ্যে আছে, কজ এখানের আননেসেসারি কিছু কিজগুলোকে কাট অফ করে এটাকে জাস্ট সাইজটাকে একটু শ্রিঙ্ক করে আনা হয়েছে। সো বাই ডুইং দিস এখানে বেসিক্যালি কোনো ধরনের কিজ কাট অফ করা হচ্ছে না, বাট এটার সাইজটাকে স্টিল শ্রিঙ্ক করা হচ্ছে। সো বেসিক্যালি যে কোনো ধরনের ইউজাররাই এটাকে কমফোর্টেবলি ইউজ করতে পারবেন। আর এই কথাটা বললাম কারণ হচ্ছে কম্প্যাক্ট সাইজের কিবোর্ড রিভিউ করার পরে অনেকেই আমাকে এই কথাটা জিজ্ঞেস করে যে ভাই এই কিবোর্ড দিয়ে তাহলে স্ক্রিনশট কিভাবে তুলবো, কজ অনেকেই উইন্ডোজ প্লাস প্রিন্ট স্ক্রিন দিয়ে স্ক্রিনশট তুলতে পছন্দ করে। সো দিস কিবোর্ড ডাজ হ্যাভ আ প্রিন্ট স্ক্রিন বাটন। এখানে তারা এই বাটনটাকে রেখে দিছে, বাকি সব অপ্রয়োজনীয় বাটনস বাদ দিয়ে, হুইচ ইজ খুবই ছোট্ট একটা ডিটেল। অ্যান্ড আই রিয়েলি অ্যাপ্রিসিয়েট যে Zifriend এত ছোট একটা ডিটেলকেও প্রায়োরিটি দিছে, যে মানুষ স্ক্রিনশট তোলার জন্য প্রিন্ট স্ক্রিন ইউজ করে, তো প্রিন্ট স্ক্রিনটাকে রেখে দেই। মুভিং অন টু দ্য লুকস। তো লুকসের কথায় আসলে প্রথম যে জিনিসটা ইগনোর করা যায় না তা হচ্ছে এটার কি ক্যাপস গুলো। এন্ড আই ফিল লাইক Zifriend ডিড সামথিং রিয়েলি ইউনিক উইথ দ্য কি ক্যাপস, কজ একটু লক্ষ্য করলে দেখবেন যে এখানে 6টা ডিফারেন্ট শেডের কি ক্যাপস রয়েছে। মানে বেসিক্যালি প্রত্যেকটা রোতে এখানে একটা একটা করে কি ক্যাপের শেড দেওয়া, হুইচ ইজ ভেরি নাইস। মানে দেখতে একটা গ্রেডিয়েন্ট টাইপের একটা প্যাটার্ন দেখা যায়, যা সামনাসামনি দেখতে খুব স্যাটিসফাইং টাইপের। তাছাড়া এটার কি ক্যাপস গুলো হচ্ছে পিবিটি কি ক্যাপস, যা খুবই ভালো কোয়ালিটির, প্লাস এগুলোর উপরে একটা স্লাইট টেক্সচার ফিল করবেন, হুইচ ইজ অলসো নাইস। বাই দ্য ওয়ে এই কিবোর্ডটার কিন্তু আরো 2টা কালার ভ্যারিয়েন্টস হয়, মানে টোটাল 3টা কালার ভ্যারিয়েন্টস। বাকিগুলোর ছবি আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিব না। দেয়ার ইজ অলসো আ ব্লু ওয়ান, যেটা আমার কাছে দেখতে আরো বেটার লাগলো এটার চেয়েও, বাট দিস ওয়ান লুকস কুল অ্যাজ ওয়েল। তাছাড়া প্রত্যেকটা কিবোর্ডেরই একটা রেড কালার সুইচ ভ্যারিয়েন্ট এন্ড একটা ব্লু কালার সুইচ ভ্যারিয়েন্ট হয়। আমার কাছে এটা রেড কালার সুইচ ভ্যারিয়েন্টটাও আছে, এন্ড আই হ্যাভ বিন ইউজিং দিস ওয়ান ফর দ্য পাস্ট ফিউ ডেজ। সো আমার ইউজার এক্সপিরিয়েন্স এন্ড এটার সুইচ নিয়ে একটু পরে আসতেছি, এর আগে আমরা এটার বিল্ড কোয়ালিটি নিয়ে শেষ করি। ম্যাটেরিয়ালসের দিক থেকে ধরতে গেলে এটা একটা ফুললি প্লাস্টিক বিল্ড কিবোর্ড, বাট এটার বিল্ড কোয়ালিটিটাকে ভালোর কাতারই রাখা যায়, কারণ এটাকে ফ্লেক্স টেস্ট করলে আমি এটার থেকে একটা অ্যাবাভ অ্যাভারেজ রেজাল্ট পাচ্ছি, এবং একটা 3000 টাকা বা একটা সাব 3000 টাকার কিবোর্ডের থেকে আমি এমনটা বিল্ড কোয়ালিটি এক্সপেক্ট করি। তাছাড়া ওয়েটটা যদি কারো জানার ইচ্ছা থাকে, ওয়েটটা আমি মেজার করে দেখিয়ে দিচ্ছি। সো ইট ওয়েজ অ্যাবাউট 600 grams, 610 grams আর কি। সো ইয়া, অত একটা হেভি না বাট লাইটও না, উইচ ইজ আ গুড থিং। আন্ডার দ্য কি ক্যাপস এখানে খুঁজে পাবেন ওতেমু সুইচেস, অ্যান্ড রেড ভ্যারিয়েন্ট, ব্লু ভ্যারিয়েন্ট উভয় ক্ষেত্রেই আপনারা এখানে ওতেমুর সুইচেস পাবেন। তাছাড়া এই সুইচেস গুলোকে চাইলে আপনারা খুলে রিপ্লেস করে নিতে পারবেন। অ্যান্ড এইখানের দেওয়া পিসিবিটা হচ্ছে একটা 3-pin হট সোয়াপ পিসিবি। আর তাছাড়া 2টা সুইচ ভ্যারিয়েন্টেরই একটা সাউন্ড টেস্ট শুনে আসেন, দেন আমরা বাদ বাকি কথায় আগাই।
সো যেমনটা শুনতেই পারলেন সুইচের সাউন্ডগুলো যথেষ্ট পরিমাণ ভালো, প্লাস খুব স্মুথ অ্যান্ড স্যাটিসফাইং টাইপের একটা টাইপিং এক্সপিরিয়েন্স পাওয়া যায়, অ্যান্ড ফর দ্য প্রাইস আমি টাইপিং এক্সপিরিয়েন্স দ্বারা স্যাটিসফাইড। তাছাড়া র্যাটলিংয়ের কথা যদি আসেন, আমি এই দুইটা কিবোর্ডের মধ্যে কোনোটার মধ্যেই মেজর কোনো র্যাটলিং পাই নাই, উইচ ইজ ভেরি ইমপ্রেসিভ। আর তার পিছনে মেইন কারণ হচ্ছে যে এই কিবোর্ডটার সবগুলো স্টেপস প্রি লুপড। এখন আসি এই কিবোর্ডটার একটা এমন জায়গা যেখানে একটা স্লাইড কাট অফ করা হয়েছে, অ্যান্ড তা হচ্ছে এটার ব্যাকলাইট। তো একটা জিনিস লক্ষ্য করবেন থ্রু আউট দ্য হোল ভিডিও, এই কিবোর্ডটার ব্যাকলাইট কিন্তু এই সেম ব্লু কালারটাতে ছিল, অ্যান্ড দ্যাট ইজ বিকজ এটা একটা সিঙ্গেল এলইডির কিবোর্ড। এখানে কোনো আরজিবি বা এখানে সাইকেলেবল কোনো অন্য কালার্স নাই, এখানে এই সেম একটা কালারই ফিক্সড এটাই থাকে। মানে সোজা কথা বলতে গেলে এই কিবোর্ডটার প্রাইস লো রাখার জন্য অ্যান্ড এটাকে অ্যাকচুয়ালি অ্যাফোর্ডেবল রাখার জন্য এই কিবোর্ডটার থেকে আরজিবি ফাংশনটাকে উঠিয়ে নিয়ে জাস্ট একটা সলিড ব্লু কালারের লাইট দেওয়া হয়েছে, যাতে এটার মধ্যে এই গ্রেডিয়েন্ট কি ক্যাপচার জিনিসটা দেওয়া যায় অ্যান্ড স্টিল কিপ দ্য প্রাইসেস লো। যদিও এই সিঙ্গেল ব্যাকলিটটার মধ্যেই অনেকগুলো এফেক্টস অ্যান্ড ভালো ভালো এফেক্টস অ্যাকচুয়ালি, তো আই থিঙ্ক এখানে আরও কিছুটা কম্পেনসেট করে দিচ্ছে তারা বাই অ্যাকচুয়ালি গিভিং ইউ গুড ব্যাকলিট এফেক্টস। বাট তাছাড়া যদি রিয়ার সাইডে এসে পড়েন, এখানে দুইটা ফিট দেওয়া আছে, এই দুইটা ফিট টোটালি রাবার দিয়ে মেড, ইটস নট রাবারাইজ, দ্য হোল থিং ইজ রাবার। মানে কিবোর্ডের কিছু পাতলা ফিটস হয়, এটার ফিটগুলো খুব মোটা অ্যান্ড খুব লাইক স্টার্ডি টাইপের। তাছাড়া নিচেও দুইটা আরো রাবার গ্রিপস দেওয়া আছে। আর তাছাড়া এই কিবোর্ডটার একটা ছোট্ট জিনিস আমার ভালো লাগে নাই, তা হচ্ছে এটার এলইডি ইন্ডিকেটরসগুলো। সো বেসিক্যালি মানে নাম লক ক্যাপস লকের জন্য একটা এলইডি ইন্ডিকেটরের রো দেওয়া আছে এখানে, অ্যান্ড আই ফিল লাইক এই তিনটা এলইডি খুবই ব্রাইট। তো এমনিতে যখন ওয়েন ইউর লুকিং ডাউন অন দ্য কিবোর্ড ওয়াইল টাইপিং অ্যান্ড স্টাফ, আই ফিল লাইক এই লাইটগুলো একটু চোখে লাগে। সো আমি এতদিন যখন এই কিবোর্ডটা ইউজ করছিলাম, এটার জাস্ট নাম লকের ইন্ডিকেটরটা আমি বন্ধ করে ইউজ করছি, বিকজ ইট জাস্ট ডাজন্ট লুক গুড। বাট ইয়া, ওভারঅল যদি একটা কনক্লুশনে আমরা আসি, আমি বলবো ডেফিনেটলি Zifriend মার্কেটে ডিফারেন্ট কিছু একটা করার চেষ্টা করতেছে। দিস কিবোর্ড জাস্ট ফেল্ট লাইক আ ব্রেথ অফ ফ্রেশ এয়ার। এটা ডেফিনেটলি একটা ভ্যারাইটি অ্যাড করলো বাংলাদেশের মার্কেটে। বাট ইয়া, দ্যাটস প্রিটি মাচ ইট। লেট মি নো ইন দ্য কমেন্টস বিলো যে আপনাদের কাছে এই কিবোর্ডটা কেমন লাগলো। যদি এটাকে পারচেস করতে চান, এখানে ক্লিক করতে পারেন। ভিডিওটা ভালো লেগে থাকলে এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি আবারও দেখা হবে আগামী ভিডিওতে। টিল দেন, হ্যাভ এ নাইস ডে, পিস।